হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অনেকেই বলতেছিল যে ভাই এটা ফ্যান তো এত দামি দামি আপনাদের কিনি, কিন্তু ভাই একটা রিমোট কন্ট্রোল হলে কি ভালো হয় না? তো সেক্ষেত্রে আজকে আপনাদের জন্য মানে একটা ফ্যান দুইটা লাইট আপনি ইউজ করতে পারবেন, অ্যান্ড কিলিক কোম্পানি অ্যান্ড বিজলি কোম্পানি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 100 চ্যানেল। যারা আমাদের শোরুমে সেখানে হতে চান তারা আমাদের শোরুমে সেখানে হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে যার নাম্বার থাকবে সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে জিনিসটা আমি দেখলেন আপনি ভিউয়ার্স, যে ফ্যান অ্যান্ড টু লাইট আর রিমোট কন্ট্রোল, যেটা আপনাকে সবচেয়ে বড় কথা হচ্ছে এর মধ্যে আপনার হচ্ছে 1500 টাকা দামের ফ্যান থেকে শুরু করে আপনার 8000, 12000, 15000 টাকা ফ্যানের পর্যন্ত আপনি এগুলোতে ইউজ করতে পারবেন। দেখেন বিজলি কোম্পানি, এটা হচ্ছে বিজলি কোম্পানির ফ্যান একটা, লাইট দুটা। এই যে রিমোট কন্ট্রোল, এটা তারপরে দেখেন কী কী ইউজ করতে পারবেন। এই যে আপনার প্রত্যেকটা বাটন আছে, এই যে বিজলি কোম্পানি, এই যে রিমোটে আপনার সব কিছু করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই যে ফ্যানের টিপ দিলে লাইট, দুটা লাইট, প্লাস মাইনাস আপনার কতটুকু দরকার ভলিউম হিসাবে যদি আপনি করতে চান সেক্ষেত্রে প্রত্যেকটা ভলিউম হিসাবে আপনি ইউজ করতে পারবেন। এই যে ক্লিকের রিমোট দেখেন ভিউয়ার্স, এই যে ফ্যান অ্যান্ড টু লাইট, এই যে রিমোট কন্ট্রোল। আর যে দেখেন আপনার বক্সের মধ্যে যে কোনো জিনিস, একটা জিনিস আপনার যে কম দামি ফ্যান থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটি, যেটাকে বলা হয় হাই কোয়ালিটির ফ্যান পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। তো অনেকে বলতেছিল ভাই 1200-1300 টাকা দিয়ে ফ্যান পাওয়া যায়, ফ্যানের মধ্যে কি ইউজ করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই ওই 1200-1300 টাকা ফ্যানের মধ্যে আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ক্লিকের যেমন আপনার যেমন একটা ক্লিকে যেতে আপনার ফ্যান, এই যে ফ্যান, তারপর হচ্ছে লাইট, এই যে টু লাইট ইউজ করতে পারবেন। এই যে বাটনগুলো, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ওয়্যারলেস করতে পারবেন। এটা কিন্তু ওয়্যারলেস কন্ট্রোল, যেটাকে বলা হয় ডাবল কন্ট্রোলার ইউজ, আমরা দুইটাতে ইউজ করতে পারবেন। দেখেন এই যে ক্লিকের, এই যে দেখেন ভিউয়ার্স, তো এর মধ্যে আমি যে রিমোটটা আপনারা দেখেন হাতে নিয়ে একটু দেখাই দিলাম, যে আপনার এই যে ওপেন করবেন, এটা হচ্ছে প্লাস মাইনাস, তারপর যে ফ্যান আপনি ইউজ করতে পারবেন, তারপর দুটো লাইট ইউজ করতে পারবেন। তো এর মধ্যে অনেকে বলে যে রিমোটটা কোন জায়গায় বা কোন আপনি যে কোনো জায়গায় আপনার ক্যারি দেয়ালে যদি ক্যারি সিস্টেম থাকে সেক্ষেত্রে আপনি দুটো ক্যানোলি দেওয়া আছে, ক্যানোলির মধ্যে দিয়ে রিমোটটা যে কোনো আপনার ঘরের বিছানার সাথে রেখে বা খাটের সাথে রেখে আপনি ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে যেগুলো দেওয়া আছে আপনার দুটো মানে এভরিথিং অল দেওয়া আছে, যেটাকে রিমোট কন্ট্রোলের মধ্যে দুটো কোম্পানি, ক্লিক অ্যান্ড বিজলি। এই যে দেখেন আরেকটা জিনিস হচ্ছে যে নাটগুলো দেওয়া আছে, দেখেন প্রত্যেকটার সাথে মানে আপনার আলাদা কোনো হার্ডওয়্যার দোকান থেকে কোনো কিছু কিনতে হবে না। তো এর মধ্যে একটা জিনিস আপনাকে দেখা দিচ্ছি যে আপনি কীভাবে ইউজ করবেন, আমি সেটা কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, তো এর মধ্যে যে দেখেন আপনার এই যে এটাতে লেখা আছে হচ্ছে এসি লাইন, তারপরে হচ্ছে আপনার এটা দুইটা হচ্ছে এসি লাইন, মানে সরাসরি কারেন্টের যে দুটো লাইন, যে কারেন্টের লাইটে ইউজ করতে পারবেন, মেন যে তারগুলোতে সেগুলো ইউজ করতে পারবেন। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে আপনি এদিকে দেখেন যে ফল লাইট, এই যে এটা হচ্ছে আপনার এইটা লাইটিং দিয়ে দিবেন, তারপর হচ্ছে এটাও লাইটিংয়ে দিবেন। এই যে লাইটিংয়ে যে দুইটা তার, মানে দুইটা লাইট আপনি ইউজ করতে পারবেন। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে যে দেখেন এটা হচ্ছে ফ্যানের লাইন, মানে টোটাল তার কিন্তু পাঁচটার মধ্যে দুইটা মেন তার যাবে, যেগুলো হচ্ছে এসি ইন লেখা আছে, যেগুলো এসি মানে সরাসরি কারেন্টের যে লাইনটা দেবেন ওইটাতে দুইটা লাইট, একটা ফ্যান। এই যে দেখেন ক্লিক কোম্পানি, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ক্লিক অ্যান্ড বিজলি, দেখেন এটার ওয়াট হচ্ছে আপনার 300 ওয়াট। 300 ওয়াটের মধ্যে আপনি সব কিছু মানে যে কোনো জিনিস আপনি রিমোট কন্ট্রোল হিসাবে আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে বিজলি কোম্পানি, এটা হচ্ছে ক্লিক কোম্পানি, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 100 চ্যানেল। যারা আমাদের শোরুমে সেখানে হতে চান তারা আমাদের শোরুমে সেখানে হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। তো এটার সাথে কিন্তু একটা সবচেয়ে বড় কথা ছুটে অনেকে বলতেছে যে ভাই ফ্যান তো দেখালেন, সব কিছু মানে রিমোটটাও দেখালেন, কিন্তু এটা ওয়ারেন্টি বা অনেক চায়না রিমোট আসে যেগুলো ওয়ারেন্টি গ্যারান্টি বা কিছু না, এটা 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। অবশ্যই 1 বছর রিপ্লেসমেন্টের মধ্যে আপনার কার্ডটা কিন্তু অবশ্যই থাকতে হবে। বিজলি যদি আপনি বিজলি নেন সেক্ষেত্রে বিজলির একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, আর যদি আপনি ক্লিকের নেন সেক্ষেত্রে আপনি ক্লিকের একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এই যে দেখেন আপনি কী কেমনি ইউজ করে সবগুলো ডিটেল দেওয়া আছে, সেগুলো আপনি বুঝে নেবেন। এই যে দেখেন, হ্যাঁ এখন আমি ওয়ারেন্টিটা বলে দিলাম আপনার, যে এই যে দেখেন আর ফ্যান থেকে লাইটিং থেকে শুরু করে আপনার কেবল পর্যন্ত আপনি সব কিছু ডিশের যে টিভিগুলো সবগুলো আপনার এই রিমোটের কন্ট্রোলে করতে পারবেন।
তার মধ্যে একটা হচ্ছে ওয়ারেন্টিটা কত, 1 বছর তো আপনাকে ওয়ারেন্টি বলে দিলাম, যেমন 20 দিন নিলেও আপনার ওয়ারেন্টি, আর হচ্ছে ক্লিক নিলেও আপনার ওয়ারেন্টি। তো এখন বলা যায় 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট যেটাকে বলা হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে আপনাকে। আর এবার বলা যায় প্রাইসটা, এটার প্রাইসটা পড়বে মাত্র, আমি দামাকা প্রাইজে দেবো একটা। সবসময় ওরিয়ন ইলেকট্রনিক্স সবসময় একটা জিনিস করে কি, সবসময় দামাকা প্রাইজে নিয়ে আসে। তো আপনি যদি আপনি ক্লিক নেন সেক্ষেত্রে ক্লিক পড়বে 1550 টাকা, একবার হোলসেল প্রাইসে পড়বে। ক্লিক নিলে পড়বে 1550 টাকা, আর বিজলি কেবল নিলে পড়বে আপনার হচ্ছে 1750 টাকা। 1750 টাকা ক্লিক, 1750 টাকা হচ্ছে বিজলি কেবল, আর হচ্ছে আপনার ক্লিক হচ্ছে 1550 টাকা। তো এগুলো প্রাইসগুলোর মধ্যে সবচেয়ে দামাকা প্রাইজে দিচ্ছি। ওরিয়ন ইলেকট্রনিক্স একটা সবসময় কী করে, একটা দামাকা প্রাইজে নিয়ে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় সেখানে হতে চান তারা আমাদের সময় সেখানে হতে পারে। আমাদের সময়ের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412, ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতেন। তো ঢাকার বাইরে যারা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই আগে কিছু পেমেন্ট করতে, ধরেন 1500 টাকার প্রোডাক্টটা নিচ্ছেন সেক্ষেত্রে আপনার 500 টাকা পেমেন্ট করলে হবে, বা 1750 টাকার যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটাও যদি 500 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। আর আমাদের বাংলাদেশের 64টা জেলা আমরা মালটা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।